পাখির রূপে মুগ্ধ হয় না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। দেশ হোক বা বিদেশ, পাখির রূপ নিয়ে চর্চা চলে সর্বত্র। প্রিয় দর্শক, আপনি যদি পৃথিবীর সবচেয়ে সুন্দর 5টি পাখি দেখতে চান তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি পৃথিবীর সবচেয়ে সুন্দর 5টি পাখি। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর 1, স্কারলেট ম্যাকাও। মধ্য ও দক্ষিণ আমেরিকার চিরস্থায়ী আর্দ্র বনাঞ্চলের বাসিন্দা স্কারলেট ম্যাকাও। এরা ম্যাকাও প্রজাতির মধ্যে সবচেয়ে বৃহত্তম ও সুন্দরতম সদস্য। উজ্জ্বল লাল, নীল ও হলুদ রঙের সমাহারে স্কারলেট ম্যাকাওয়ের মোহনীয় রূপ সকলকেই মুগ্ধ করে। সেই সঙ্গে এর ওপরের দিকের হলুদ ডানার শেষাংশে সবুজ রঙের বেশ সুন্দর একটা প্রলেপ রয়েছে। শক্তিশালী বাঁকা ঠোঁট দীর্ঘতম সময় উড়তে পারার ক্ষমতাও এদের আলাদা করে চিনিয়ে দেয়। নম্বর 2, গোল্ডেন ফিজ্যান্ট। গোল্ডেন ফিজ্যান্টের মাথায় ক্রেস্টের মতো দুর্দান্ত গোল্ডেন ফার্ন সহ একটি প্রাণবন্ত লালচে কমলা ঘাড় রয়েছে। প্রধানত পশ্চিম চীনের ঘন বনাঞ্চলে দেখা যায় এদের। পাখিটি প্রায় 90 থেকে 105 সেন্টিমিটার পর্যন্ত বড় হয় এবং লেজের দৈর্ঘ্য পাখির আকারের 2/3 হয়ে থাকে। নম্বর 3, ফ্লামিঙ্গো। অ্যান্টার্কটিকা ছাড়া প্রায় সব দেশেই দেখতে পাওয়া যায় ফ্লামিঙ্গো পাখিটিকে। পাখিটি মুগ্ধ করে তার কমলা সৌন্দর্যে। ফ্লামিঙ্গোর শরীরে শিখার মতো স্তর দেখতে পাওয়া যায়। দীর্ঘ দূরত্ব একেবারে অতিক্রম করার ক্ষমতা রয়েছে এদের। শুধু তাই নয়, প্রতি ঘন্টায় 56 কিলোমিটার গতিতে উড়ে যেতে পারে এরা। ফ্লামিঙ্গো পাখিকে ওয়াইডিং বার্ডও বলা হয়। নম্বর 4, ময়ূর। প্রিয় দর্শক, সুন্দর পাখির তালিকায় রয়েছে আমাদের দেশের পাখি ময়ূর। ময়ূরকে বলা হয় বর্ষার রানী। বর্ষায় মূলত ময়ূরের প্রজনন সময়, আর এ সময় স্ত্রী ময়ূরের দৃষ্টি আকর্ষণের জন্য নয়নাভিরাম পেখম মেলে ধরে পুরুষ ময়ূর। এতে বিশেষ দুর্বলতা তৈরি হয় এবং তখনই আকর্ষণীয় নাচ যে পুরুষ ময়ূর দেখাতে পারে তাকেই সঙ্গী হিসেবে বেছে নেয় স্ত্রী ময়ূর। নম্বর 5, ব্লু জে। মূলত পূর্ব ও মধ্য উত্তর আমেরিকার বনাঞ্চলের পাখি ব্লু জে। নীল, সাদা ও কালো রঙের সমাহারে সাজানো এই পাখি, যা এদের সৌন্দর্যের মাত্রা বহুগুণে বাড়িয়ে দেয়। সাধারণত দুষ্ট স্বভাবের হওয়ায় এবং শরীরে নীল রঙের প্রভাব বেশি থাকায় এদের নামকরণ করা হয়েছে ব্লু জে হিসেবে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম পৃথিবীর সবচেয়ে সুন্দর 5টি পাখি। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করুন। ভালো লাগলে লাইক দিন, আর পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।